দেখো বন্ধুরা, আজকে বড় মাছ দিয়ে মজাদার একটা রান্না করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন। খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে থাকো। তো আমি কড়াইতে বসে দিয়ে তেল মশলা মরিচ সব দিয়ে নাড়াচাড়া করলাম। এখন দেবো মাছগুলো ঢেলে। এই মাছের ঝোলটা গরম ভাতের সাথে খেলে বহুত স্বাদ লাগে, অনেক টেস্টি লাগে। তো আপনারা ট্রাই করবেন নিশ্চয়। তো আমি অল্প স্লাইড পানি দিলাম, পানি দেওয়ার পরে দিয়ে দিলাম ধনের পাতা। তো ধনের পাতা দেওয়ার পরে সেই স্বাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। থ্যাংকস ফর ওয়াচিং।